সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবরার টিভি লাইভে আপনাদের স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আরেকটি মেজরিটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিকসটি হলো আপনার ফ্রিজের লাইনার অংশ, অর্থাৎ আমার ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফ্রিজের ভিতরে যে সাদা একটা অংশ থাকে, এই সাদা অংশটা অনেক সময় ফ্রিজের ভারী কোনো জিনিস রাখার কারণে, অর্থাৎ ফ্রিজের দুধের বোতল অথবা মাংসের টোপলা এগুলো রাখার কারণে অনেক সময় লাইনারটা ছিঁড়ে যায়, অর্থাৎ লাইনারটা ফেটে যায়। এই ধরনের সমস্যা আমরা অনেক সময় ফেস করে থাকি। তো এই সমস্যাটা, ফ্রিজের এই সমস্যাটা হলে আমরা কিভাবে এটা সলিউশন করব, এটা কিভাবে সমাধান করব, তো এই পুরোপুরি আপনাদের আজকে আমি দেখিয়ে দেবো। আপনারা এই ভিডিওটা যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে কিন্তু এই বিষয়টা আপনারা শিখতে পারবেন যে একটি ফ্রিজের লাইনার ফেটে গেলে, অর্থাৎ লাইনারটা ভেঙে গেলে, ফেটে গেলে এটা কিভাবে সমাধান করা যায়। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা দেখে নিই এটা আমরা কিভাবে কাজ করে থাকি। তো আপনারা কিন্তু ভিডিও থেকে চোখ সরাবেন না, আপনারা কিন্তু ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটি উপকরণ নিয়েছি। এই লাইনার ফাটা অংশকে জোড়ানোর জন্য আমি কিন্তু দুটি উপকরণ নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জিনিসটা এখন ঢেলে নিচ্ছি, এটি কিন্তু একটি প্লাস্টিক সাদা পাউডার, অর্থাৎ এটি বলা হয় সাদা পাউডার, একটা প্লাস্টিক পাউডার। অথবা এটা কিন্তু আমি আমার কাছে আছে প্রয়োজনে কিন্তু আমি ব্যবহার করতে পারতেছি। আপনারা কিন্তু এই পাউডারটা পাবেন না, অর্থাৎ আপনি কিন্তু আপনাদের আশেপাশে যদি কোনো ভালো বালু থাকে, অর্থাৎ এই বালু দিয়ে কিন্তু আপনারা এটা সার্ভিস করতে পারবেন। আর আপনার প্রয়োজন হবে সুপার গ্লু, অর্থাৎ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি সুপার গ্লু নিয়ে নিয়েছি আর একটি প্লাস্টিকের পাউডার নিয়ে নিয়েছি। যখন ফ্রিজের যে অংশটা ফেটে গেছে, এই ফাটা অংশটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটুকু অংশ কিন্তু ফেটে গেছে। এখন কী করতে হবে, আপনার এই ফাটা অংশের চারদিকে যে সাদা আমি পাউডারটা নিচ্ছি, অনুরূপ আপনারা যদি এই পাউডার না থাকে আপনারা কিন্তু বালু দিবেন। আমি যেভাবে এই ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি আপনারা কিন্তু অনুরূপ ঠিক এই প্রসেসে আপনারা কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ফ্রিজটা সুন্দরভাবে কাজ করতে পারবেন, আপনি নিজে এর সমাধান করতে পারবেন। আপনি এই ফাটা অংশ যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার এই ফাটা অংশ দিয়ে আপনার ফ্রিজের ভিতরে পানি প্রবেশ করবে, তখন কিন্তু ভিতরে ফোমগুলো এক ধরনের পচন সৃষ্টি হবে, অর্থাৎ গন্ধর সৃষ্টি হবে। তো আমি পাউডারটি পুরো সাইডে দিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি এটা কি করছি, সুপার গ্লু ধীরে ধীরে সুপার গ্লুগুলো লাগিয়ে দিচ্ছি। এটা করার সময় খুব সাবধানে কাজ করবেন যেন সুপার গ্লু যেন অন্য কোনো জায়গায় না লেগে যায়, অর্থাৎ যে জায়গায় আমি কাজ করতেছি ঠিক সেই জায়গাগুলোর মধ্যে সুপার গ্লু যেন লাগানো হয়। বাইরের সাইডে লাগালে কিন্তু সুপার গ্লুটা একটু হার্ড জাতীয়, এটা কিন্তু লাইনারকে খেয়ে দেওয়ার চেষ্টা করে, এটি কিন্তু পরবর্তীতে সমস্যা দেখা দিবে। তো আমি কিন্তু সুপার গ্লুটা দিয়ে দিয়েছি, অর্থাৎ পাউডার দিয়ে দিয়েছি। এখন কি হবে, যেহেতু লাইনারটা ফেটে গেছে, অর্থাৎ লাইনারটি একটু হাই হয়ে আছে, এখন কিন্তু আমি একটি হাত দিয়ে তো এটা চাপ দেওয়া যাবে না, যে কোনো একটা বস্তু দিয়ে আপনাকে এটাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। অর্থাৎ আমি কিন্তু একটি বোতলের যে মুখা ইউজ করতেছি এটা দিয়ে আমি চাপ দিয়ে, আমার হাতের কাছে ছিল এই মুখাটা, সেক্ষেত্রে আমি কিন্তু এই বোতলের যে ছিল এটা দিয়ে আমি চাপ দিয়ে এটা সমান করার চেষ্টা করতেছি। আপনারা অনুরূপ এভাবে কাজ করবেন। তাই আমি কিন্তু চাপ দেওয়ার পরে আবার কিন্তু পাউডারটা ধীরে ধীরে লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ সুপার গ্লুটা যেন শুকিয়ে যায় এবং কি এটা যেন অনেক হার্ডনেস হয়। আপনি একদম ইনটেক যে লাইনারটা থাকে এর চেয়েও কিন্তু এটা শক্তিশালী একটা হার্ড কাজ করবে, এটা কিন্তু অনেক ভালো হবে এই কাজটা। আবার কিন্তু হালকা করে সুপার গ্লু দিয়ে দিবেন, আপনারা একটু চাপ দিয়ে দিবেন, একটু পাউডার দিবেন, এভাবে ধীরে ধীরে আপনারা কন্টিনিউ এটা করতে থাকবেন। দেখছেন আবার কিন্তু সুন্দর করে আমি চাপ দিয়ে মিলিয়ে নিচ্ছি, অর্থাৎ যে ফাটা অংশের যে সাইডের যে মাথাগুলো আছে এই মাথাগুলো সুন্দর করে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। আপনারা ওইভাবেই কিন্তু করবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলে আপনারা নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম কিন্তু টেকনিক্যাল ভিডিও আপনারা প্রতিনিয়ত আপনারা দেখতে পারবেন। ফ্রিজের যে কোনো সমস্যায় আমি ভিডিও তৈরি করে থাকি, আপনারা আমার চ্যানেলটি একটু ফলো করবেন, তাহলে দেখতে পারবেন আমি একদম মেজর ইম্পর্টেন্ট অনেক ভিডিও তৈরি করেছি, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। অর্থাৎ আপনাদের ফ্রিজ সম্বন্ধে বেসিক নলেজটা আপনাদের কিন্তু অটোমেটিকলি এসে যাবে। এখন কিন্তু মূলত আমার প্লাস্টিক পাউডারটি দিয়ে এবং সুপার গ্লু দেওয়া শেষ হয়ে গেছে। আমার যে অবশিষ্ট যে প্লাস্টিক পাউডারগুলো ছিল এটি কিন্তু আমি এখন উঠিয়ে নিচ্ছি, অর্থাৎ এটি সরিয়ে ফেলছি।
আপনারা দর্শক আপনারা কিন্তু এরকম বালু এবং সুপার গ্লু দিয়ে করবেন। ম্যাক্সিমাম সময় আপনারা এটা পাইবেন না, অর্থাৎ প্লাস্টিকের দানাটা আপনারা পাবেন না। অর্থাৎ বালু দিয়ে করলেও কিন্তু এটাও সুন্দর একটি কাজ হয়। আমরা কিন্তু মাঝে মাঝে এটা দিয়ে করে থাকি। অর্থাৎ সুপার গ্লু অ্যান্ড বালু একসাথে মিশিয়ে ফাটা অংশে যদি এভাবে জয়েন দেন তাও কিন্তু হবে। এটাও কিন্তু অনেক টিকসই এবং হার্ডনেস হবে। এটা কিন্তু সুপার গ্লু বালু এগুলো দেওয়ার পরে যখন আপনি এটি ফিনিশিং দিবেন, অর্থাৎ ফিনিশিং দিয়ে হালকা একটু সাদা রং করে দিবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা নাই, সমাধান হয়ে যাবে। এটা একটি ভেরি সিম্পল একটি কাজ। তো আমরা এখন এটি লাইনারটা শুকিয়ে সারে নাই, তার জন্য আমি এটাকে কাজ করতেছি না। আমার যে আনুষঙ্গিক যে কাজ ছিল এটা আমি করে নিচ্ছি। সাদা অংশ পাউডারটাকে আমি একটু সরিয়ে নিচ্ছি, যাতে আমার পরবর্তীতে কাজ করতে সুবিধা হয়। যখন দেখছেন এটা হার্ড হয়েছে কিনা আপনারা দেখে নেবেন যে এটা শক্ত হয়ে গেছে কিনা। অর্থাৎ এই আপনার যে সুপার গ্লুটা আমরা ইউজ করেছি এটা সুপার গ্লুটা পুরোপুরি শুকিয়ে গেছে কিনা। অর্থাৎ যদি আপনি প্রপারলি ভালো না হয়ে থাকে, আমি আবারও কিন্তু একটু সুপার গ্লু ইউজ করতেছি। অর্থাৎ এটা কাজটা যেন ভালো হয়, এই জন্য কিন্তু আমি সুপার গ্লুটা আবার হালকা করে ইউজ করে দিচ্ছি। আপনারাও ঠিক এভাবে চেক করে নেবেন। যদি আপনাদের হয়ে যায় তাহলে আর সুপার গ্লু দিবেন না। আর যদি মনে করেন যে একটু প্রয়োজন আছে, হালকা একটু দিয়ে দিই, তাহলে দিতে পারবেন। তো এইভাবে আপনারা কন্টিনিউ করতে থাকেন। দেখার পরে এখন আমি আপনাদের দেখাবো এটাকে কিভাবে আমি ফিনিশিং করব। অর্থাৎ এটাকে সমান লেভেলে করতে হবে। এখন সাদা পাউডার দেওয়ার পর এটা একটু উঁচু নিচু হয়ে গেছে, অর্থাৎ আপ ডাউন হয়ে গেছে। এখন আমি একটা ব্লেডের মাধ্যমে এটাকে আমি সমান করব। একটা ব্লেড দিয়ে এটাকে হালকা করে আলতো করে চেষে চার্জ দিয়ে এটাকে সমান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা এন্টি কাটার নিয়ে আমি হাত কাজ করতেছি। তো এন্টি কাটার দিয়ে ধীরে ধীরে এটা কাটতে হবে। আপনি এন্টি কাটার ইউজ করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন যে এন্টি কাটারটা যেন অন্য কোনো জায়গায় লেগে না যায়, অর্থাৎ লাইনারের বিভিন্ন অংশ যেন লেগে না, লাইনার যেন কেটে না যায়, অর্থাৎ লাইনার স্কেচ যেন না পড়ে, তাহলে কিন্তু দেখতে অনেকটাই খারাপ লাগবে। এমনিতেই আপনার লাইনারটা ফেটে গেছে, যদি এই কাটার ইউজ করার ফলে যদি আরও সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার আরও দেখতে অনেক খারাপ লাগবে। তাই এন্টি কাটার ব্যবহার করার সময় আপনারা কিন্তু অতি সাবধানতা অবলম্বন করবেন। এটা কিন্তু আপনার হাতেও লেগে যেতে পারে। আপনার হাতে যদি লেগে যায় তাহলে কিন্তু এটা বড় একটা দুর্ঘটনার শিকার হতে পারবেন আপনারা কিন্তু। তো অবশ্যই এটা কাজ করার সময় খুব সাবধানতা অবলম্বন করে কাজ করবেন। তো দর্শক, আমার প্রায় এটি কাজ শেষ হয়ে গেছে। প্রপারলি এখনও শেষ হতে পারেনি, আরেকটু কাজ বাকি আছে। এটা কিন্তু আপনি আবার ঘষতে হবে, ঘষে একদম সমান্তরাল একটি লেভেলে আনতে হবে। এটা আনার পর তারপরে কিন্তু এটাকে আমরা স্প্রে করে হালকা একটু রং স্প্রে করলে হয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি বলে থাকেন যে আমরা স্প্রে কোথায় পাবো, অর্থাৎ আপনি একটি যে কোনো ইলেকট্রিক্যাল দোকানে অথবা এই যে রং বিক্রি করে ওদের দোকানে আপনি গেলে আপনি পাবেন যে ছোটো একটি রঙের যে স্প্রে বোতলগুলো থাকে, এগুলো নিয়ে আপনারা কিন্তু এটার মধ্যে হালকা একটু স্প্রে করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের এই কালারটা ম্যাচিং হয়ে যাবে। অর্থাৎ হোয়াইট কালার আপনারা কিনে আনবেন। তো প্রথমে আপনাকে সুন্দর করে এইভাবে আপনারা কিন্তু ধীরে কেটে তারপরে কিন্তু এটাকে ঘষে একদম সমান করে নেবেন। আমি কিন্তু এটাকে সুন্দর করে সমান করে নিই, তারপরে কিন্তু আমরা রং করি। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে এটা আমি সমান করলাম। আর দর্শক, আপনারা প্রতিনিয়তই আমার এই চ্যানেল থেকে এরকম শিক্ষামূলক ভিডিও পেয়ে থাকবেন, অর্থাৎ টেকনিক্যাল ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত এরকম টেকনিক্যাল ভিডিও আপনারা দেখতে পারবেন। আর দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটি দ্বারা যদি আপনারা কোনো উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওর নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর নিচে কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন, যাতে করে আপনার সহপাঠীরা, আপনার আত্মীয় স্বজনরা সবাই এই ভিডিওটা দেখতে পারে। তো দর্শক, আপনারা দেখছেন আমি একটি ফাটা লাইনার কেমনি সুন্দর করে এটাকে জয়েন করেছি। একদম হার্ডনেস শক্ত হয়ে গেছে। এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, তাই আমি কিন্তু আপনাদের এটি রং করাটা আজকে দেখালাম না। পরবর্তী কোনো ভিডিও হয়তো আপনাদের সাথে রং করা নিয়ে আমি আপনার সাথে কথা বলবো, আপনাদের দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।